ভগবান, জয় বাবা ভোলানাথ। তো বন্ধুরা দেখছো তোর মুখ জ্বলছে। নমস্কার বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজ একটা নতুন ভিডিও নিয়ে চললাম তোমাদের সামনে। তো আজ আমি একটা এটিং চ্যালেঞ্জ নিয়ে এসেছি। তো আজ আমি একা আসিনি, আবার আমার দিদিকে নিয়ে এসেছি সাথে করে। আর আজকে খেতে যাব ফুচকা। এটিং চ্যালেঞ্জ হবে দুজনের মধ্যে। আর হেরে গেলে অবশ্য পানিশমেন্ট থাকবে, তোমার ভিডিও লাস্টে দেখতে পাবে। আমার প্লেটে আছে 20 পিস ফুচকা, ওর প্লেটে আছে 20 পিস ফুচকা, মোট এখানে রয়েছে 40 পিস ফুচকা। আর এই ফুচকাগুলো খাবো, কোনো টাইম থাকবে না, যে যেমন খেতে পারে। কিন্তু হেরে যাবে যে, তার জন্য পানিশমেন্ট তো অপেক্ষা করছেই। আগেরবারে আমি হেরে গেছিলাম, পানিশমেন্ট আমি নিয়েছিলাম, এবারে আমি হারবো না, একে হারাবো। এবারে তুইই হারবি। হ্যাঁ, দেখা যাবে, ভিডিও চলুক, তখন দেখা যাবে কে হারবে না যেতে। তো বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। আর অবশ্যই তোমরা কমেন্টে জানিও আমাদের ভিডিওটি তোমাদের কেমন লাগলো। তো বন্ধুরা, বেশি বকবক না করে চলো এখন স্টার্ট করা যাক। এটা বড় বড় ফুচকা মুখে ঢুকছে না। আমি জিতবো। মনে হচ্ছে আজকে আমি হেরে যাবো। বন্ধুরা, মনে হচ্ছে আজ আমি হেরে যাবো। আমি হেরে গেছিলাম, আমাকে দেবো খেতে হয়েছে। ওদের পারবে না, খুব ভালো আছে। मैंने जिला के আজ আমি হেরে গেছি।
তো বন্ধুরা ফাইনালি আমি জিতে গেছি। সেদিনে হেরে গেছিল, খুব করছিল আমাকে দিয়ে টক লেবু খাওয়ানো। ওর জন্য পানিশমেন্ট খুব ভালো আছে। খেয়ে নাও পানিশমেন্ট আছে তোমার জন্য, তাতে ভালো করে খেয়ে নাও। খাওয়ার পরে ভালো পানিশমেন্ট থাকলে মনটাও ভালো লাগে, বুঝলে? বন্ধুদেরকে কি বলছিলে আমি হেরে যাব না? খুব মজা ছিল। যাই হোক, আমি ভেবেছিলাম হয়তো আমি পারবো না, হয়তো ওর কাছে হেরে যাবো, কারণ ফুচকা খুব ভালো খায়। আমিও ফুচকা খাই ভালো, তো সেটা না, কিন্তু ভেবেছিলাম হয়তো পারবো না জিততে, আমি হয়তো আজ আবারও হেরে যাবো। কিন্তু ফাইনালি যখন দেখছি ফুচকা খেতে খেতে আমার দুটো একটা পড়ে রয়েছে, তখন দেখছি ও 2-3টে পড়ে রয়েছে, মনটার মধ্যে যা খুশি হচ্ছিল না যে আজকের ওকে পানিশমেন্ট দেবোই আমি। তো যাই হোক, ফাইনালি খাওয়া হয়ে গেছে আর আমি জিতে গেছি। তো পানিশমেন্ট কী আছে চলো তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা তোমার দেখতে পাচ্ছ পানিশমেন্ট সামনে রয়েছে, আর তোমার না দেখতে পাই আমি ভালো করে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো কাঁচা লঙ্কা, আহা এই খেতে যা ভালো লাগবে না, লঙ্কাগুলো দেখেছো হেভি ঝাল হবে। তো চলো দুটো খাও, তোমার জন্য পানিশমেন্ট। বন্ধুরা আমাকে বাঁচাও। কেউ বাঁচাবে না, খেতে হবে আজকে তোমার। ঠিক আছে, যদি দুটো না খেতে পারো একটা অন্তত তোমাকে খেতেই হবে। ঠিক আছে বন্ধুরা, যাই হোক নিজের দিদি তো, দুটো খেতে খাবে, কষ্ট হবে, আমারও খুব কষ্ট হবে। ঠিক আছে একটাই নাই দিই ওকে, একটাই খাক না, তাই অনেক হেভি জাল লঙ্কাগুলো। তো না, একটা যে কোনো তুমি কোনটা খাবে পছন্দের মতো তুলে নাও। খাবার পানিশমেন্ট হেরে যাওয়ার পরে পানিশমেন্টটা হেভি যা মজা লাগে না। দেখছো কি খেতে হবে তোমার। তো বন্ধুরা হেরে গেছি যখন খেতেই তো হবে, পানিশমেন্ট নিতেই হবে। ঠিক আছে, পরের বেলা আমার সময় পরে তো দেখা যাবে, আগে এটা খাও তো, পরে দেখা যাবে ফের তুমিই হেরে গেছো, আবার তোমার জন্য কোনো লঙ্কা নাচছে কপালে। খাও খাও খাও, ভালো লাগবে খেতে, দেখো পুচকা খাওয়ার পরে পেতেই হবে যখন তখন শুরুই করে দিই। খাও না, খাও খাও ভালো করে কুচুর কাচুর করে কেমে কেমে খাও, খাও ভালো লাগবে। ঝাল ঝাল কি সুন্দর, ভয় লাগছে। ভয়ের কিচ্ছু নেই, ঝাল ঝাল কি সুন্দর ভালো লাগে। ফুচকা খাওয়ার পরে একটু ঝালটা খেলে আরও ভালো লাগে। অবশ্য ফুচকাগুলো খুব ঝাল ছিল, আর আলু মাখাটা খুব ঝাল দিয়ে মাখা ছিল। খাও, দেরি করে লাভ নেই, খাও, আমি মুখে ঢুকিয়ে দেবো, খাও। কাকে যেমন ভয় করছে। ভয় করে কি হবে, খেতেই তো হবে। বড় কাঁচা লঙ্কাটা মনে হচ্ছে ভালোই ঝাল হবে। ঠিক আছে, চোখ নাক বন্ধ করে খেয়ে নি। ভগবান জয় বাবা ভোলানাথ। কি ভালো লাগছে, সেদিনে আমার টক লেবু খাইয়েছিল। তো বন্ধুরা দেখছো মুখ জ্বলছে, খিদে পেরেছে। তো বন্ধুরা ভিডিও তোমাদের অবশ্যই কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। কেমন লাগলো ভালো, একটু কথা বলো বন্ধুদেরকে, টাটা করে দাও। খুব ঝাল ছিল বন্ধুরা লঙ্কাটা। তো বন্ধুরা এখন টাটা।